করছে। দেখো দেখো ভিডিও বানাচ্ছে অমিতা। সোনা বাবা একটু দেখো, একটু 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 দেখো। ওগুলো গোলু রাজা একটু দেখো। সোনা পাপাই দেখা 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 ঘুনু করছে। ছোটা বেবি আমার 9 ইয়ার্স ওল্ড, ছোটা বেবি ঘুনু করছে। এবার রেগে যাচ্ছে, এতে এতে গুসা হচ্ছে কখন পৌঁছাবে গন্তব্যস্থলে। এই দেখো মেরা পতিদেব, পতিদেব দেখাও মুখখানা একটু। ইউটার্ন নিচ্ছে এখন, ডেঞ্জারাস সব রাস্তা। বাবা রে বাবা, কি উঠাল পাথাল। ভাবছি রাত্রেবেলা কি করিয়া যাইব আমরা। এবার অ্যাডভেঞ্চার করতে বেরিয়ে গেছি। 2-4টে গড় দেওয়া যাচ্ছে। মোটমাট তো গড় এইসব জায়গায় পাওয়াই যাচ্ছিল না, এখন দেখছি কয়টা ঘর বাড়ি দেখি তাও একটু শান্তি লাগে। তো টারসা আমার একটু ভয়টাই বেশি, তো ভয় পাচ্ছি। এখন তো দিনের বেলা চলে যাচ্ছি, হেভি আরাম লাগছে, কিন্তু রাতের বেলা এইগুলো পার করে নিতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি পার করে নিতে হবে। দেখো ঘর বাড়ির কোনো নাম নিশানাই নাই। এইখানটায় দেখছি একটু আছে, অনেকগুলোই ঘর বাড়ি আছে, অনেকটাই আছে। মোরে ভাবো না সে মেরা ছোনা, এটা ছোনাটা দেখো। ছোনাটা তো বোর হয়ে যাচ্ছে। কেন বোর হচ্ছে? ছোনাটা তো বোর হয়ে যাচ্ছে। গোলু ভিডিও বানাবে কি বিটু? তুমি বানাবে ভিডিও? ভাই বানাবে, তুমি বানাবে, তাহলে বোর হবে না। জীবনে নাহি কিছু নিবিড় করিয়া পাও, এই জীবনে নাহি কিছু ভুলবা, এই চাঁদের অতিথিরে বরণ করে মায়াবিনী চাঁদ। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, আসেনি তো বুঝিয়া। কত সুন্দর ঘরগুলো দেখো, ঘরগুলো দারুণ ঘর। হেভি হেভি ঘর। ভুট্টা রোদে দিয়েছে, ভুট্টা ভুট্টো ভুট্টো ভুট্টা ভুট্টা ভুট্টো ভুট্টা হেভি সুন্দর করে নাটা। আমরা পুল পার হচ্ছি, পুল জঙ্গলের মধ্যে পুল, ডেঞ্জারাস। জানি না ফুরাবে কি খাড়াই দেখছে, কায়দা খাড়াই, বিশাল খাড়াই, বিশাল। এরকমই খাড়াই কতগুলো পার হয়ে এসে গেছি আমরা, অনেকগুলো পার হয়ে এসেছি।